কমলা মহারাজ কি চকু আজ এমন কি চকচ কেন দেখো মলা দেখো তুমি নাচেছিলে স্বর্ণ এলাও স্বর্ণ এই স্বর্ণের থেকে আমার মা বেহুলা সে যে একে ভরি কম হয়েছে না আমি স্বর্ণের হার চেয়েছিলাম তাই একটু স্বর্ণের হার আমাকে দিয়ে তুমি বলছো মানে বেহুলা কম হয়ে গেছে না বলা বিশ্বাস করি না আমার বেহুলা একবারই কম হয়ে যাবে আমি বিশ্বাস করি না অমলা বেহুলা রে মা তুই হারের থেকে একবারই কম হয়ে গেছিস মা রন্ধন করতে হবে তুই এ কথা বলে আরে করিস না মা ওই ঘটক দিজেবার একে বলে গেছে জানিস মা সে আমার রাজ দরবারে দাঁড়িয়ে বলে গেছে যদি হয় সতী মায়ের সতী কন্যা তাহলে পারিবে কলাই রন্ধন করতে আর যদি হয় অসতী মায়ের অসতী কন্যা সে কখনো পারিবে না কলাই রন্ধন করিতে পারবো পিতা বেহুলা যার এই সময় তুমি আমার প্রাণে ভরে আশীর্বাদ করো পিতা এই পঞ্চকুড়ি লোহের কলাই অনি বেশি রন্ধনে করে তোমার এই রাজ্যের মান রক্ষা করতে পারি পিতা গো তুমি আমার আশীর্বাদ করো পিতা আশীর্বাদ করি মা বেহুলা পঞ্চকুড়ি লোহ কলাই রন্ধন করে তুই তোরে মায়ের সম্মান রাখ মা তুই তোরে পিতার সম্মান রাখ এই সাহে বংশের মান সম্মান রাখ আমি আসি বেহুলা আমি আসি অমলা আমি আসি বেহুলা বেহুলা রে মা তোর যা অনেক বড় পরীক্ষা দিতে হবে রে মা পারবি মা এই পঞ্চগুলি লোক কলাই অনিমেষে অন্যান্য রন্ধন করে
আমাদের সাহেব বংশে মনে রাখতে পারবি মা। কেন তুমি আমার গলা চকর অশ্রুবাড়ি ঝড়াও? পঞ্চকুড়ি লোহের কলাই তুমি তোমার হস্তে ধরে রেখো, ওই সরোবরে ঘাট থেকে ডুব দিয়ে ফিরে সেই পঞ্চকুড়ি লোহার কলাই আমি রন্ধন করবো মা। বেহলা আসছি মা। কাচ্ছিস কেন তোমার সরোবরে? আমি স্নান করিতে যা হিমা গো কলাই রইল ওমা তোমার ঘাটে স্নান করিবার তরে এখানে আমি বিদ্যা ব্রাহ্মণীর বেশে বসে রইলাম, দেখি সে আমায় দেখে চিনতে পারে কিনা। উগো রজনী শেষে ভানু উদিত হইল জাহ্নবীর তীরে। কেমন স্নান করিতে আসে মা বেহুলা? পদ্ম সরোবরে গো, পদ্ম সরোবরে। সন করিতে আসে বেহুলা, সন করিতে আসে বেহুলা, সরোবরের ঘাটে গো, সরোবরের ঘাটে। রজনী শেষে ভানু উদিত হইল জাহ্নবীর তীরে। সন করিতে আসে মা বেহুলা, সন করিতে আসে মা বেহুলা, পদ্ম সরোবরে গো, পদ্ম সরোবরে। দিবস রজনী উদিত হইল জানকীর ঘাটে, চাল করিতে আসে বেহুলা, চাল করিতে আসে বেহুলা, সরোবরের ঘাটে গো, সরোবরের ঘাটে। অন্তরে দেবী মা মনসা অন্তরে জানিল, অন্তরে দেবী মা মনসা অন্তরে জানিল, বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে মা, বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে মা, সরোবরে এলো গো, সরোবরে এলো। জানকীর ঘাটে চাল করিতে আসে বেহুলা, চাল করিতে আসে বেহুলা, সরোবরের ঘাটে গো, সরোবরের ঘাটে। তরণী মনের মন্দিরে টলমল করে, ভবের তরণী মনের মন্দিরে টলমল করে, কি বাতন করিতে আসে বেহুলা, স্নান করিতে আসে বেহুলা, জন্ম বিরতিরে গো, পদ্ম সরোবর। সরোবরের ঘাটে স্নান করার জন্য আমি এখানে বিদ্যা ব্রাহ্মণীর বেশে বসে রইলাম, দেখি সে আমায় দেখে চিনতে পারে কিনা। বন্ধু তুমি কি আমায় ভুলে গেছো? কিন্তু দেখো তোমায় না আমি এখনো ভুলতে পারিনি বন্ধু। ওরে ও যমুনা একটি বারের জন্য বলে দেন আমার মনের মানুষ কোথায়। ও নীল যমুনা
আমার যত হাসি কান্না ও আমার যত হাসি কান্না ওই নীল যমুনায় ভাসিয়ে দিলা আমার যত হাসি কান্না ও আমার যত হাসি যত হাসি কান্না ও আমার যত হাসি কান্না ওই নীল যমুনা ভাসিয়ে দিলাম আমার যত হাসি কান্না ও আমার যত হাসি কান্না ও আমার যত হাসি কান্না মায়ের কথা মতোই পাত সরবরে শিখেছি একটিবার ডুব দিয়ে আমার মায়ের কাছে ফিরে যাব একটিবার ডুব দেব আমি কে তুমি এমন করে কেন সরবরের ঘাটে বসে আছো তুমি বলতে পারো কে রে তুই বাছা দেখো বুড়ি মা আমি হলাম বেহুলা তুমি একটিবার উঠে বসো ও বেহুলা তা কি হয়েছে রে বাছা তো দেখো বুড়ি মা আমি স্নান করবো তাই বলছি তুমি একটু উঠে বসো ওরে আমি বুড়ো মানুষ উঠতে পারছি না আমি কেমন করে উঠব বল তুমি যদি না উঠতে পারো তাহলে আমি তোমার হাত ধরে এই সরিয়ে নিই ওরে না রে না রে না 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 তুই আমার ছুঁজ না রে আমি যে ব্রাহ্মণের মেয়ে রে শোন ওই পাশে একটা ঘাট দেখা যায় না ওই ঘাট হতে তুই স্নান করে গেলে তোর বড় মঙ্গল হবে রে এটা হলো আমার পিতার ঘাট তুমি যদি নাটকি করব জানলে তো কি করবি চলে করে জলে ঝাঁপ দিয়ে পড়ব তোর পিতার ঘাট যখন তুই জোর করতেই পারিস তাহলে তুমি উঠবে না আমার যদি ওতার শক্তি থাকতো কখন উঠে চলে যেতাম তাহলে আমি এই জোর করে জলে ঝাঁপ দিয়ে পড়ব ও তুই কেন এলিয়াজ সরোবরে ওরে বে উলা সুন্দরী ও তুই কেন সরোবরে উলা সুন্দরী ও তোরে পায়ের জল মোর গহেলা গালি আমি বিশোরী করে রাড়ি
রাবি কত আবি করে রানি ও তুই কেন সরবরে কে হুলা ছোড়ো ও তুই কেন সরবরে কে হুলা ছোড়ো ও তুই ভাসবি জলে তুই চিল্লি না রে মা ও বেহুলায় পাশানি ওরে আমি হলাম শিবনন্দিনী আস্তিক জননী পুষ্প গহনে বনে পদ্ম পুষ্প গহনে বনে জন্ম হইল রে আমার এত অহংকার ও বেহুড়া ও পাশানি ও বেহুড়া ও পাশানি এত অহংকার এত অহংকার ও তোর পায়ের জল মোর কাইলা কালি চিল্লি নায়া মা ও বেহুলা বার তোকে নিষেধ করেছিলাম এই ঘাটে স্নান করিস না এই ঘাটে স্নান করলে তোর বিপদ ঘটতে পারে অন্য ঘাটে স্নান করে গেলে তোর বড় মঙ্গল হবে শুনলি না মমবাণী জোর পূর্বে ঝাঁপ দিয়ে পড়লি এই জলের মধ্যে পায়ে জল ছিটিয়ে গায়ে লাগালি প্রাণ ভরে অভিশাপ দান করেছি এই অভিশাপের বোঝা তোর সারা জনপ বয়ে বেড়াতে হবে অশীত সাউন্ড দোষা ডিজে বাপি ডুশা এক নম্বর পোল